আপনি কি জানেন কাশি সাধারণত শরীরের একটি প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু কেন কিছু কাশি দীর্ঘ সময় ধরে চলে? আজকের প্রতিবেদনে জানাবো কাশি কেন দীর্ঘস্থায়ী হয় এবং এর পেছনে কি কারণ রয়েছে। কাশি একটি সাধারণ শারীরিক প্রতিক্রিয়া যা শরীরের শ্বাসযন্ত্রকে পরিষ্কার করতে সাহায্য করে। তবে যখন কাশি দীর্ঘ সময় ধরে চলে তখন এটি শারীরিক কোনো সমস্যার লক্ষণ হতে পারে। প্রথম কারণ হিসেবে শ্বাসযন্ত্রের সংক্রমণ, বিশেষ করে ভাইরাল ইনফেকশন যেমন সর্দি, ফ্লু বা কোভিড কাশির জন্য দায়ী। সাধারণত এই ধরনের কাশি কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যায়, কিন্তু যদি কাশি 3 সপ্তাহ বা তার বেশি সময় ধরে চলে তাহলে এটি অন্য কোনো গুরুতর রোগের সংকেত হতে পারে। দ্বিতীয়ত, দীর্ঘস্থায়ী কাশির অন্যতম কারণ হতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশন বা সাইনাস ইনফেকশন। এই ধরনের সংক্রমণ শ্বাসযন্ত্রের ওপরের অংশে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে কাশি দীর্ঘস্থায়ী হয়। অ্যাজমা এবং ক্রনিক ব্রঙ্কাইটিসও দীর্ঘ সময় ধরে কাশি হওয়ার কারণ হতে পারে। এই রোগগুলোতে শ্বাসযন্ত্রের মধ্যে প্রদাহ বেড়ে যায়, যা কাশির জন্য দায়ী। আরও একটি কারণ হল গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ তথা GERD। এই অবস্থায় পেটের অ্যাসিড গলা ও শ্বাসনালীতে উঠে আসে, যা কাশি সৃষ্টি করে এবং তা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে। এছাড়া অতিরিক্ত ধূমপান বা পরিবেশগত দূষণও কাশির স্থায়িত্ব বাড়াতে পারে। সিগারেটের ধোঁয়া শ্বাসযন্ত্রের ওপরে চাপ সৃষ্টি করে এবং দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, যদি কাশি দীর্ঘ সময় ধরে চলে তবে এটি আপনার শ্বাসযন্ত্রের গুরুতর সমস্যা হতে পারে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তাহলে কাশি যদি 3 সপ্তাহ বা তার বেশি সময় ধরে চলে তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। এছাড়াও নিয়মিত হাত ধোয়া, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও পরিষ্কার বাতাসে থাকার মাধ্যমে আপনি কাশি প্রতিরোধ করতে পারেন। আনিকা ইবনাথ, কালের কণ্ঠ।